মর্নিং ফ্রেন্ডস, এখন ঘড়িকাটার বাজে ভোর 5টা আর আমরা এই মুহূর্তে আছি মেদিনীপুর স্টেশনে। আজকে আমরা জার্নি করবো মেদিনীপুর থেকে পাঁশকুড়া, আর সেটা মেদিনীপুর হাওড়ার সেকেন্ড লোকালে। তাই সকাল সকাল মেদিনীপুর স্টেশনে আসা। চলুন তাহলে আজকে গাড়িটা শুরু করা যাক। চলুন। গুড মর্নিং ফ্রেন্ডস, আজ আমরা একদম সকাল সকাল পৌঁছে গেছি মেদিনীপুর স্টেশনে নতুন একটা জার্নির উদ্দেশ্যে। আজ আমরা জার্নি করব মেদিনীপুর থেকে পাঁশকুড়া। আজ আমরা একদম সকাল সকাল স্টেশনে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন টুকটাক বাইরেটা একদম হালকা হালকা মানে লাইট ফুটেছে এই মুহূর্তে। চলুন তাহলে প্রথমে টিকিটটা কেটে নিয়ে যাক, কারণ টিকিট ছাড়া তো স্টেশনের ভিতরে প্রবেশ করতে পারবো না। তাই প্রথমেই আমরা মেদিনীপুর থেকে পাঁশকুড়ার টিকিট কেটে নিচ্ছি। পাঁশকুড়ার টিকিট 15 টাকা করে, আর আমরা দুজন ছিলাম তাই 30 টাকা লাগলো। এটা কেটে 60 টাকা নিয়েছি এই টিকিট। চলুন ট্রেন আমাদের এত সকাল সকাল এখানে আসার কারণ আমরা যেহেতু মেদিনীপুর থেকে পাঁশকুড়া যাব, তাই আমাদেরকে মেদিনীপুর হাওড়া লোকালই ধরতে হবে। আর আমরা চেষ্টা করেছিলাম মেদিনীপুর হাওড়া ফার্স্ট লোকালে জার্নি করার, কিন্তু মেদিনীপুর হাওড়া ফার্স্ট লোকাল যেহেতু 4:15 ছাড়ে, তখন একদম চারপাশটা অন্ধকার থাকে, তাই কিছুই দেখাতে পারবো না। তাই আমরা একটু চেঞ্জ করে আমরা সেকেন্ড লোকালে আজকে জার্নি করব। আমাদের ট্রেন আছে 5:35-এ মেদিনীপুর হাওড়া লোকাল, আর ট্রেনটা দিয়েছি 3 নম্বর প্ল্যাটফর্মে। 5:35 বাজতেই যায়, ট্রেন প্রায় ছেড়ে দেবে। চলুন তাহলে প্ল্যাটফর্মে আগে ট্রেনে উঠে যাই, তারপরে বাকি কথা বলছি। এখন বাজে মোটামুটি 5টা মতো, আর আমাদের ট্রেন আছে 5:25-এর দিকে। আর এই ট্রেন আমাদেরকে পাঁশকুড়া পৌঁছে দেবে 7টার দিকে। 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে মেদিনীপুর হাওড়ার সেকেন্ড লোকাল। তো চলুন আস্তে আস্তে ট্রেনের সামনে যাওয়া যাক। আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, আর দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে। তো ট্রেনে আগে উঠে যাই, ট্রেন ছেড়ে দেবে, আর 5 মিনিট বাকি আছে। তো চলুন ট্রেন আগে উঠি। যদিও ভোরের ট্রেন, একদম ফাঁকা ফাঁকা ট্রেনটা দেখতেই পাচ্ছেন, ভেতরটা একদম ফাঁকাই। তবু আমরা লাস্টের দিকে চলে এসেছি, আর এপাশে তাঁতি গেটের দিকে চলে এসেছি। ট্রেন এখনও উঠিনি, ট্রেনটা ছাড়েনি এখনও, প্রায় সময় হয়েই গেছে। তো ফাঁকাই আছে, চলুন একটা যেখানে একটা উঠে নিই। চলুন ট্রেনে উঠে যাওয়া যাক। চলেছি ট্রেনের মধ্যে, আর ভেতরে দেখতে পাচ্ছেন ট্রেনের ভিতরটা এইরকম এখন। আর এটার মতো ট্রেন আর এখন নেই, ট্রেন চেঞ্জ হয়ে গেছে। আর ভিতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মোটামুটি সুন্দর। আমরা ট্রেনে উঠে পড়েছি, মোটামুটি ভিড় আছে। আর আমাদের ট্রেন আপাতত মেদিনীপুর স্টেশন ছেড়ে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। আমরা আছি একদম লাস্টের দিকে, কারণ পুরো ট্রেন মোটামুটি ফিরছিল। আমরা একটু ফাঁকা ফাঁকা থাকার জন্য একটু লাস্টের দিকেই উঠেছি। এখন বাজে 5:40, জাস্ট 5 মিনিট লেট করে ট্রেনটা মেদিনীপুর স্টেশন থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে এই মুহূর্তে। আমরা দেখুন মেদিনীপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি, পরের স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। আমরা সেকেন্ড লোকালে উঠেছি, আর এরপর কিন্তু পরপর সারা দিন মানে 6:10, 6:25 এরকম পরপর প্রচুর লোকাল ট্রেন আছে। সারাদিন প্রচুর লোকাল ট্রেন চলে এই রুটে। আমি আজ পাঁশকুড়া পর্যন্তই জার্নি করব হাওড়া লোকালে উঠলেও। আর যারা হাওড়া যেতে চান ওনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি খুব সকাল সকাল হাওড়া পৌঁছতে চান, তো ওনারা 4:15 ফার্স্ট লোকাল ধরতে পারেন। সেটা আপনাদেরকে হাওড়া পৌঁছে দেবে 7:30টার দিকে। এবার ট্রেন লেট হলে এই সময়টা কিন্তু আগে পিছিয়ে হয়, কিন্তু কেউ যদি এরও আগে মানে 7:30টার আগেও হাওড়া পৌঁছতে চান, তাহলেও কিন্তু তার উপায় আছে। সেক্ষেত্রে একটু কষ্ট করতে হবে। মেদিনীপুর থেকে কোনো ট্রেন নেই, কিন্তু আপনাদেরকে একটু কষ্ট করে চলে আসতে হবে খড়গপুরে। এখান থেকে 3:05, 3:50 এরকম খড়গপুর হাওড়া লোকালগুলো কিন্তু আছে, যা আপনাদেরকে হাওড়া পৌঁছে দেবে 5:45 এবং 6:30 এরকম টাইমগুলোতে কিন্তু হাওড়া আপনারা পৌঁছে যেতে পারবেন। বকর করতে করতে আমরা এই মুহূর্তে পার হচ্ছি কাঁসাই নদীর ব্রিজ, যা মেদিনীপুর সাথে খড়গপুরের সংযোগের প্রধান রাস্তা। আপনারা মেদিনীপুর শহর রেল মাধ্যমে আসুন বা সড়ক মাধ্যমে, খড়গপুর থেকে মেদিনীপুর আসতে হলে কিন্তু এই কাঁসাই নদীর ব্রিজ আপনাদেরকে পার করতেই হবে। এটাই কিন্তু যোগাযোগের একমাত্র পথ, কারণ মাঝখান দিয়েই বয়ে চলেছে কাঁসাই নদী। কাঁসাই নদীর ব্রিজ পার করে আমরা এই মুহূর্তে এলাম কাঁসাই হল্ট।
এই যে দেখতে পাচ্ছেন এটা হলো কাঁসাই হল্ট। এখানে ট্রেন 1 সেকেন্ড হলেও দাঁড়াবে, কারণ এটা একটা হল্ট পয়েন্ট। কাঁসাই নদীর ব্রিজটা একদম জাস্ট পার করে এসেই হল্টটা পড়ে। তো ট্রেন ছেড়ে দিয়েছে, আবার সামনেই পাবো আমরা গোকুলপুর। চলুন গোকুলপুরে গিয়ে কথা বলি। এটি হলো মেদিনীপুরের পর প্রথম হল স্টেশন। প্রত্যেকটা লোকাল ট্রেন কিন্তু মেদিনীপুরে ঢোকার আগে বা মেদিনীপুর থেকে ছেড়ে বেরোনোর পর ব্রিজ পার করে এই হল্টে কিন্তু দাঁড়িয়ে যায়। লোকাল মানুষজন এই হল্টে ট্রেন থেকে ওঠানামা করেন, তাই কাঁসাই হল্ট হলেও কিন্তু ধীরে ধীরে কাঁসাই হল্ট আস্তে আস্তে আশা করছি স্টেশনে রূপান্তরিত হয়ে যাবে। কাঁসাই হল্ট পার করে আমরা আস্তে আস্তে চলে এলাম মেদিনীপুরের পর প্রথম স্টেশন গোকুলপুরে। আমরা এসে এই মুহূর্তে পৌঁছে গেছি গোকুলপুরে। আর মেদিনীপুরের পর প্রথম স্টেশন হচ্ছে এই গোকুলপুর। তো স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনটা হচ্ছে ট্রেনের ওপাশে পড়েছে। এখানেও কিন্তু প্রচুর লোকজন ট্রেনে ওঠানামা করেন। স্থানীয় মানুষজন সহ টাটা এবং রেশমি মেটালিক্সের যে সমস্ত মানুষজন কাজকর্ম করেন ওনারা এখান থেকেই মানে গোকুলপুর স্টেশন থেকে ট্রেনে ওঠানামা করেন। আমাদের ট্রেন আস্তে আস্তে গোকুলপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। দেখুন ট্রেন লাইনের দুপাশে যে বিশাল পরিধি জুড়ে বিশাল আকৃতি কারখানাগুলি দেখতে পাচ্ছেন, এইগুলি হলো টাটা এবং রেশমি মেটালিক্সের কারখানা। দুপাশে দুটো রকম কারখানা আছে, যা কয়েক কিলোমিটার অঞ্চল জুড়ে অবস্থিত। প্রচুর বড় একটা জায়গা জুড়ে এই কারখানাগুলো আছে। এখানে সারা দিন রাতব্যাপী প্রচুর কাজকর্ম এবং প্রচুর মানুষ এই কারখানাগুলোতে কাজ করেন এবং এনারাই যাতায়াতের সুবিধার্থে গোকুলপুর স্টেশন থেকে ট্রেন ধরেন। এবার আমরা গোকুলপুর ছেড়ে আস্তে আস্তে পৌঁছলাম গিরি ময়দান স্টেশন। এটি হলো খড়গপুর জংশনের ঠিক আগের স্টেশন। এই গিরি ময়দান খুব ছোট্ট একটি স্টেশন। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি গিরি ময়দান। আর এটা খড়গপুরের ঠিক আগের স্টেশন, খুব ছোট্ট একটি স্টেশন। এর পরের স্টেশন হচ্ছে খড়গপুর। তো একদম খড়গপুরে গিয়ে কথা হচ্ছে। এই ময়দান স্টেশন ছেড়ে কিন্তু ট্রেন ছেড়ে বেরিয়ে গেছে এবং আস্তে আস্তে আমরা খড়গপুর স্টেশনে আস্তে আস্তে প্রবেশ করছি। মেদিনীপুর স্টেশন থেকে 12 কিলোমিটার পর অতিক্রম করে আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি খড়গপুর স্টেশনে। এখন ঘড়ি কাটায় 6টা মতো বাজতে যায় আর আমরা আস্তে আস্তে খড়গপুরে এসে পৌঁছে গেছি। আমরা খড়গপুর স্টেশন বললেও এটি আসলে একটি জাংশন স্টেশন। মেদিনীপুর থেকে হাওড়া যাওয়ার পথে যে 3টি জাংশন অতিক্রম করতে হয়, এটি হলো তার ফার্স্ট জাংশন। এরপর আস্তে আস্তে পাঁশকুড়াতে নামবো, পাঁশকুড়া একটি জাংশন স্টেশন। আর তারপর হচ্ছে সাঁতরাগাছি, কিন্তু আমরা পাঁশকুড়াতে নেমে যাবো, সাঁতরাগাছি পর্যন্ত যাবো না। তবে ফার্স্ট জাংশন স্টেশন হলো এই খড়গপুর স্টেশন। এখন 6:04 আর আমরা এই মুহূর্তে খড়গপুর স্টেশনে। তো খড়গপুর স্টেশনে ট্রেনটা তুমি দাঁড়িয়েছে, তাই নিচে নেমেছি। আর ট্রেন 2 মিনিট দাঁড়াবে, ছেড়ে দেবে। এই খড়গপুরে একসময় বিশ্বের দীর্ঘতম স্টেশন হিসেবে পরিচিত ছিল, কিন্তু কালের প্রবাহে এই প্রথম সংখ্যাটা ধীরে ধীরে বেড়েছে, এখন আর প্রথম নেই। তো এখানে প্রচুর প্ল্যাটফর্ম আছে। যেহেতু এটি জাংশন স্টেশন, তাই এখান থেকে প্রচুর মানুষ প্রতিনিয়ত বিভিন্ন দিকে যাতায়াত করেন, তাই এটি একটি প্রচুর ব্যস্ততম স্টেশন। কখনো যদি সুযোগ হয় তখন এই ঐতিহ্যবাহী খড়গপুর স্টেশনে ফুল ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ইতিমধ্যে আমাদের ট্রেন খড়গপুর স্টেশন ছেড়ে বেরিয়ে এসেছে এবং এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি জগপুর। এটি খড়গপুরের ঠিক পরের স্টেশন। আমাদের ট্রেন এই মুহূর্তে দাঁড়িয়েছি জগপুরে। তো জগপুরে আর নামছি না, ট্রেনটা 1 মিনিট দাঁড়াবে না, জাস্ট 1 মিনিট মতো দাঁড়াবে। ট্রেনটা ছেড়ে দেবে, এক্ষুনি ছেড়ে দিয়েছে ট্রেন। তো চলুন, পরেরটা হচ্ছে মাদপুর। আর এই জগপুরে নেমেই প্রসিদ্ধ মনসা মন্দির যাওয়া যায়, এরপরেই আসছে সেটা। তো দূর থেকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করবো মনসা মন্দির। খুব একটা ভালো বোঝা যাবে না, তো যতটা সম্ভব চেষ্টা করবো। পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন মাদপুর।
এই জগপুরেই রয়েছে বিখ্যাত মা মনসার মন্দির। এই মন্দিরে সারা বছরই প্রায় প্রচুর ভক্ত সমাগম দেখা যায়। মন্দিরের বড় পুজোর সময় বা বছরের অন্যান্য সময় যে কোনো দিনই কিন্তু এই জগপুর মন্দিরে যাওয়ার জন্য জগপুর বা মাদপুর স্টেশন থেকে আপনারা এই জগপুরের মা মনসা মন্দিরে আপনারা যেতে পারেন। দূরে এটা দেখালাম, ওটা জগপুরের মন্দির। তো ট্রেন লাইনকে খুব একটা ভালো বোঝা যাবে না, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম। এই মন্দিরেই মানে অনেক প্রচুর মানুষ আসেন পুজো দিতে, আর আমার ভিডিও মন্দিরের আছে এই জগপুর মাদপুরে প্রসিদ্ধ মনসা মন্দির। তো যদি দেখতে চান চ্যানেলটাকে দেখে আসতে পারেন। এরপরে কিছু হচ্ছে মাদপুর, পরে মাদপুরে গিয়ে কথা হচ্ছে। আমরা জগপুর স্টেশন থেকে আস্তে আস্তে এসে পৌঁছালাম পরবর্তী স্টেশন হলো মাদপুর। এখন বাজে 6:30 মতো, আর আমাদের ট্রেন এই মুহূর্তে চলছে মাদপুর। তো 1 মিনিট 2 মিনিট দাঁড়িয়েছে আর ছেড়ে বেরিয়ে যাচ্ছে ট্রেন এই মুহূর্তে। চলুন পরবর্তী স্টেশনে গিয়ে আবার দেখা হবে। মাদপুরের ট্রেন মাত্র 2-1 মিনিট দাঁড়িয়েছিল, বেশিক্ষণ দাঁড়াচ্ছিল না ট্রেন। বেশিরভাগ স্থানীয় মানুষজনই ওঠানামা করছিলেন। মাদপুর স্টেশন থেকে ট্রেন আস্তে আস্তে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তবে প্রথম থেকে ট্রেন প্রায় খালি থাকলেও আস্তে আস্তে মানে খড়গপুরের পর থেকেই ট্রেনে ভালোই ভিড় লক্ষ্য করা যাচ্ছিল। স্থানীয় লোকজন সব, ট্রেনের অন্যান্য যাত্রী সহ প্রচুর ভিড় ছিল। আমরা ভেবেছিলাম ভোরের ট্রেন, তাই ভিড় হবে না, কিন্তু আমাদের ধারণাটা একদমই ভুল ছিল। ট্রেনে কিন্তু প্রচুর ভিড় ছিল। কথা বলতে বলতে আমরা ক্রমশ ক্রস করলাম শ্যামচক স্টেশন এবং আমাদের পরবর্তী স্টেশন হলো বালিচক। আমরা এই মুহূর্তে বালিচক স্টেশনে পৌঁছে গেছি। এখন বাজে 6:46 মতো। ট্রেন একটু লেটই ছিল। এখন বাজে 6:45 মতো, আর আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছেছে বালিচক স্টেশনে। তো বালিচক স্টেশনটা দেখে নিন একটু বাইরে। 40 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি দোয়া স্টেশনে। আমরা এই মুহূর্তে দোয়া স্টেশনে। তো এইগুলো খুব ছোটো ছোটো স্টেশন। তো লোকাল ট্রেন আর হচ্ছে এটা গ্যালোপিন নয়, তাই সব স্টেশনেই দাঁড়াচ্ছে। গ্যালোপিন হলে ছোটো ছোটো স্টেশনগুলো দাঁড়ায় না। আমরা লোকাল এখন গ্যালোপিনে নেই, নর্মালে আছি, তাই ছোটো ছোটো স্টেশনগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো দোয়া থেকে বেরিয়ে যাচ্ছে ট্রেন এই মুহূর্তে। এই দোয়া স্টেশনে দেখে বুঝতেই পারছেন একদম ছোটোখাটো একটি স্টেশন। তবে গ্যালোপিন যে ট্রেনগুলো আছে, গ্যালোপিন হলে কিন্তু এই সব স্টেশনগুলোতে ট্রেন দাঁড়ায় না। কিন্তু আমরা তো গ্যালোপিনে ছিলাম না, একদম লোকাল ট্রেনে ছিলাম, তাই এই ছোটোখাটো স্টেশন সহ একদম সব স্টেশনেই এই ট্রেন দাঁড়াচ্ছিল। আর এটা হলো দোয়া স্টেশন। এই স্টেশনগুলি যেহেতু খুব ছোটোখাটো স্টেশন, তাই খুব একটা বেশি লোকজন এইসব স্টেশন থেকে ওঠানামা করেন না। টুকটাক মানুষ ওঠানামা করছিলেন। স্টেশনটি আমরা দেখতেই পাচ্ছেন। ট্রেন 1 মিনিট মতো দাঁড়িয়েছিল, এরপর আমাদের আস্তে আস্তে ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এরপর আমাদের ট্রেনের যাত্রাপথে আমরা অনেকগুলো স্টেশন ক্রস করেছি। 6:50 নাগাদ আমরা ক্রস করেছি রাধামোহনপুর। 6:55 নাগাদ হাউস স্টেশন আমরা ক্রস করেছি। এরকম মাঝখানে অনেকগুলো স্টেশনে পার করে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে দাঁড়িয়েছে খিরা স্টেশনে। এটি পাঁশকুড়ার ঠিক আগের স্টেশন। প্রচুর ভিড় থাকার কারণে একটু অসুবিধে হচ্ছিল, তবু যতটা সম্ভব বাইরেটা দেখানোর চেষ্টা করছি। এই খিরাই ফুলের উপত্যকা নামে পরিচিত। শীতকালে এখানে প্রচুর ফুল দেখার জন্য প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায়। এখন গ্রীষ্মকাল, তাই গ্রীষ্মকালীন ফুল থাকলেও পর্যটকের সংখ্যাটা কিন্তু অনেকটাই কম। এটা শীতকালে প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায়। প্রচুর সংখ্যক মানুষ এই ফুল দেখতে আসেন। শীতকালীন ফুলগুলো প্রচুর ভিড় থাকে। আমি খিরার ভিডিও আগেও করেছি, আপনারা চাইলেন চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এইসব দেখতে দেখতে আমাদের ট্রেন কিন্তু খিরা স্টেশন থেকে আস্তে আস্তে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এর পরের স্টেশনে কিন্তু আজ আমাদের গন্তব্য স্টেশন পাঁশকুড়া। এখন 7টা মতো বাজে, আর আমাদের মেদিনীপুর থেকে 57 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা প্রায় পৌঁছে গেছি পাঁশকুড়া স্টেশনের কাছাকাছি। এই পাঁশকুড়াই হলো এমন একটি জংশন স্টেশন। এখান থেকে বিভিন্ন দিকে যাওয়ার ট্রেনগুলো পাওয়া যায়। মেনলি দীঘা যাওয়ার ট্রেনগুলো এখান থেকেই পাওয়া যায়। মানে দীঘা যেতে হলে এই পাঁশকুড়া স্টেশন আপনাদেরকে ক্রস করতেই হবে। আমরা আস্তে আস্তে
স্টেশনের দিকে যাচ্ছি। আর আপনারা মেদিনীপুরের দিক থেকেই দীঘা যান বা হাওড়ার দিক থেকেই যান, পাঁশকুড়া কিন্তু মিডিল স্টেশন, পাঁশকুড়া স্টেশন আমাদেরকে ক্রস করতে হবে। এখান থেকেই দীঘা যাওয়ার রুটটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্য স্টেশনে প্রবেশ করছি। আমরা পাঁশকুড়া প্রায় পৌঁছেই গেছি, স্টেশনে প্রবেশ করছি। দেখুন কি পরিমাণ ভিড় এখানে। তো আমরা আস্তে আস্তে ট্রেন থেকে কিন্তু নেমে যাচ্ছি। আমরা পৌঁছে গেছি পাঁশকুড়া স্টেশন। এখন ঘড়িকাটা বাজে সকাল 7টা, আর 57 কিলোমিটার পর জার্নি করে আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি পাঁশকুড়া স্টেশনে। আমরা মেদিনীপুর থেকে পাঁশকুড়া এই ছোট্ট জার্নিটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতো টাটা। এই ছোট্ট জার্নির ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, বন্ধুদের সাথে এরকম ট্রেনের জার্নির ভিডিও শেয়ার করতেই পারেন। আমাদের এরকম নিয়মিত ট্রেন জার্নির ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতো টাটা।